রিমি এক ছোট্ট মেয়ে, বয়স মাত্র 7 বছর। সারাদিন সে খেলাধুলা, ছবি আঁকা আর গল্পের বই পড়তে ভালোবাসে। কিন্তু রিমির মনে ছিল একটা ছোট্ট ইচ্ছে, একটা পোষা বিড়াল পালবে, যার সাথে সে খেলবে, গল্প করবে আর সারাদিন সময় কাটাবে। একদিন দুপুরবেলা রিমি তাদের বাড়ির বাগানে খেলছিল। হঠাৎ পাশে ঝোপের মধ্যে থেকে মিয়াও মিয়াও শব্দ ভেসে এলো। রিমি অবাক হয়ে তাকালো। কে ওখানে? ডাক দিল সে। ঝোপের পেছন থেকে আস্তে আস্তে বেরিয়ে এলো ছোট্ট একটা সাদা বিড়াল ছানা। গোলগাল মুখ, নরম সাদা লোম আর দুটো বড় বড় চোখে যেন জগতের সব বিস্ময় ভরা। বিড়াল ছানাটি ভয়ে ভয়ে রিমির দিকে তাকিয়েছিল। রিমি আস্তে আস্তে গিয়ে বলল, আর ছোট্টটি, ভয় পাবি না, আমি তোর বন্ধু হব। বিড়াল ছানাটি কিছুটা ভয় পেয়ে পিছিয়ে গেল, কিন্তু রিমির কোমল কণ্ঠ শুনে আস্তে আস্তে এগিয়ে এলো। রিমি হাত বাড়িয়ে ওকে কোলে তুলে নিল। তোর নাম দেব ঝিরি, কারণ তুই এত সুন্দর আর নরম, ঠিক নদীর ঝিরিঝির স্রোতের মতো। সেই থেকে রিমি আর ঝিরির বন্ধুত্ব শুরু হলো। ঝিরি সারাদিন রিমির পেছন পেছন ঘুরে বেড়াতো। যখন রিমি পড়াশোনা করত, ঝিরি চুপচাপ টেবিলের পাশে বসে থাকতো। আবার যখন রিমি গল্পের বই পড়তো, তখন ঝিরি তার কোলের উপর উঠে ঘুমিয়ে পড়তো। একদিন রিমি ভাবলো ঝিরির জন্য কিছু খেলনা বানাবে। সে রঙিন কাপড় কেটে ছোট ছোট বল বানালো। সেই বল নিয়ে ঝিরি এমন মজা করতে লাগলো, দৌড়ে দৌড়ে বলগুলো ধরছে, আবার পিছলে পড়ছে। রিমি হাসতে হাসতে বলল, তুই তো সত্যি খুব দুষ্টু রে ঝিরি। ঝিরিও যেন মিয়াও মিয়াও করে জবাব দিল। রিমি প্রতিদিন বিকেলে ঝিরিকে নিয়ে বাগানে খেলতে যেত। কখনো দোলনায় বসতো, কখনো পাড়ার বন্ধুদের সাথে লুকোচুরি খেলতো। আর ঝিরি সব সময় তার সাথে থাকতো, যেন সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী। কিন্তু একদিন বিকেলে যে হঠাৎ বাগানে খেলতে খেলতে হারিয়ে গেল। রিমি ভীষণ কাঁদতে লাগলো। ঝিরি, কোথায় গেলি? ফিরে আয়। সন্ধ্যা নামতে শুরু করলো। রিমি খুব দুঃখ পেল। মনে হলো তার সবচেয়ে প্রিয় বন্ধুটি হারিয়ে ফেলেছে। ঠিক তখনই দূর থেকে মিয়াও মিয়াও শব্দে ভেসে এলো। রিমি দৌড়ে গিয়ে দেখে ঝিরি দৌড়ে আসছে তার দিকে, মুখে ছোট্ট একটি গোলাপি ফুলের পাপড়ি নিয়ে। ঝিরি ঝিরিকে জড়িয়ে ধরলো। রিমি ঝিরিকে জড়িয়ে ধরলো। তুই আমায় ছেড়ে যেতে পারিস না, বুঝলি? তুই আমার সেরা বন্ধু। ঝিরি মিয়াও করে যেন বলল, আচ্ছা, আমি আর হারাবো না। সেদিনের পর থেকে রিমি আর ঝিরি কখনো আলাদা হয়নি। দুই বন্ধুর বন্ধুত্ব যেন ছিল আকাশের তারাদের মতো, চিরকাল জ্বলজ্বল করার মতো।